হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি সাগর, টেক ফ্রম টিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিবোর্ড টাইপিং টিউটোরিয়াল, অর্থাৎ কিভাবে আপনি সঠিক নিয়মে কিবোর্ডটি টাইপ করতে পারেন। তো শুরু করার আগে আমি একটু আলোচনা করতে চাই। অনেকেই দেখেছেন যারা না দেখে কিবোর্ড টাইপ করতে পারে, এমনকি খুব দ্রুত তারা টাইপ করতে পারে। তা আপনিও যদি এদের মতো টাইপ করতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য ধরে আজকের এই পদ্ধতি অনুসরণ করতে হবে এবং সময় নিয়ে কিবোর্ড টাইপিং করতে হবে। তাহলে অবশ্যই আশা করি আপনি তাদের মতো সঠিক নিয়মে কিবোর্ড টাইপ করতে পারবেন। তো অবশ্যই অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। আজকের ক্লাস কম্পিউটার কিবোর্ড টাইপিং টিউটোরিয়াল। অবশ্যই ব্যানারটি দেখে বুঝতে পেরেছেন। ভিডিওটি ক্লিক করার পূর্বে এই থাম্বনেলটি অবশ্যই আপনারা দেখেছেন, আর থাম্বনেলটি দেখে বোঝাই যাচ্ছে যে আজকের ক্লাসটি কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো অবশ্যই সঙ্গে থাকবেন এবং কিভাবে সঠিক নিয়মে টাইপ করতে পারেন এবং টাইপের স্পিডটা বাড়তে পারে আজকের এই টিউটোরিয়াল থেকে অবশ্যই শিখতে পারবেন। এরপরে রয়েছে হাউ উইল ইউর পজিশন অন দি সিট ফর দি টাইপিং। তো টাইপ করার পূর্বে প্রথমে যেটা স্মরণ রাখতে হবে সেটা হচ্ছে আপনার সিটে বসার পজিশন। অর্থাৎ আপনি কম্পিউটারে কাজ করার জন্য সিটে বসবেন, সে বসারও কিন্তু একটা নিয়ম রয়েছে বা একটা রুলস রয়েছে। যে রুলস অনুযায়ী আপনি যদি বসেন অবশ্যই আপনার শারীরিক কোনো সমস্যা হবে না। তো সে রুলসটা কি সেটা আমরা দেখব। তো দেখুন, দুইটি ছবি দেখতে পাচ্ছি। প্রথমটিতে অর্থাৎ বাম পাশের ছবিটি দেখতে পাচ্ছেন যে কোনো রকমে বসে বা তার ইচ্ছা মতো বসেই সে টাইপ করতেছে। তো এভাবে যদি আপনি টাইপ করেন অবশ্যই আপনার চোখের ক্ষতি হবে, কারণ পরের ছবিটায় দেখেন 24 থেকে অর্থাৎ 45 থেকে 70 সেন্টিমিটার দূরে আপনাদের কম্পিউটার থেকে দৃষ্টিটা রাখতে হবে। আর যদি এভাবে বসেন তো অবশ্যই আপনার চোখের ক্ষতি হতে পারে। শুধু চোখের না, আপনার শারীরিক ক্ষতি হতে পারে, কারণ আপনি যখন একটানা দীর্ঘ সময় বসে কাজ করবেন তো এভাবে বসাটা আপনার জন্য অনেক রিস্ক হয়ে যাবে। তো অবশ্যই এটা রং প্রসেস আপনার টাইপিংয়ের জন্য। তো আমি সাজেস্ট করব আপনারা ডান পাশের নিয়মটি ফলো করবেন কম্পিউটার কিবোর্ড টাইপ করার জন্য। এরপর রয়েছে কিবোর্ড টাইপিং এর আপনার হ্যান্ডের পজিশন বা হাতের অবস্থান। হাউ উইল ইউর হ্যান্ড পজিশন অন দি কিবোর্ড ফর দি টাইপিং। অর্থাৎ টাইপ করার জন্য কোন অবস্থানে আপনার আঙ্গুলগুলা বা হাতটি বসাবেন। প্রথমে যে আঙ্গুলটি রয়েছে কনিষ্ঠ আঙ্গুল, সেটা বসবে এ। তারপরের আঙ্গুল রিং ফিঙ্গার অর্থাৎ এস, তারপরটা ডি, তারপরেরটা এফ। এভাবে পরপর 4টি আঙ্গুল 4টি অক্ষরে বসে যাবে।
তারপরে দুইটি শব্দ আপনাকে বাদ দিতে হবে, সেটি হলো জি এবং এইচ। তারপরে 4টি আঙ্গুল জে, কে, এল এভাবে পরপর বসে যাবে এবং সব শেষে আপনার যে বৃদ্ধ আঙ্গুল দুটি সেটি বসবে স্পেস বারের উপর। তো সাথে সাথে আপনাকে বলতে চাই, যদি আপনি কিবোর্ডের উপরে হাত রেখে টাইপ করতে চান, তো এরপরে আমি যে ছবিটা দেখাবো সেটাতে আপনি বুঝতে পারবেন যে কোন নিয়মটা আপনার জন্য সঠিক হবে। তো এখন আশা করি বুঝতে পেরেছেন যে আপনার আঙ্গুলটি কিবোর্ডের কোন কোন কি এর উপর বসাতে হবে, এবং যে যে কিটা আমি দেখিয়েছি ছবিতে এবং মুখে বললাম এই অনুসারেই কিন্তু আপনার আঙ্গুলটা বসাতে হবে। বাইরে আপনি বসালে সেটা ভুল হবে এবং টাইপিং স্পিডটা বাধাগ্রস্ত হবে। এরপর রয়েছে হাউ ডু ইউ টাইপ উইথ ফিঙ্গার্স অন দি কিবোর্ড ইজিলি। কিবোর্ডে আপনি আঙ্গুলটা খুব সহজে কিভাবে টাইপ করতে পারেন। প্রথম যে ছবিটা দেখতে পাচ্ছেন এটি আমি মনে করি মোস্ট ইম্পর্ট্যান্ট আপনার কিবোর্ডের স্পিডটা বাড়ানোর জন্য, বা আপনার কিবোর্ডের সঙ্গে আঙ্গুলের শব্দগুলোর সঙ্গে আঙ্গুলের ম্যাচিংটা ম্যাচ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চার্ট। প্রথমে দেখেন দুটি হাতে আমি কালার করে দিয়েছি। আগে আপনাদের এই কালারটি দেখতে হবে। প্রথম আঙ্গুলটি রেড কালার, পরের আঙ্গুলটি নীল বা ব্লু কালার, তারপরের আঙ্গুলটি হলুদ কালার, তারপরের আঙ্গুলটি রয়েছে সবুজ কালার এবং পরের আঙ্গুলটি রয়েছে পিঙ্ক কালার। তো এভাবে 5টি আঙ্গুল 5টি কালার করে দিয়েছি। একই সাথে সাথে আমি আপনাদের বোঝানোর জন্য কিবোর্ডেও কালার করে দিয়েছি, অর্থাৎ কিবোর্ডে যে যে কালার রয়েছে ঠিক আঙ্গুলে যে কালার রয়েছে সেই কালারের সঙ্গে ওই কালারের মিল যেখানে যেখানে সেখানে সেখানে আপনাকে টাইপ করতে হবে, এর বাইরে করা যাবে না। হ্যাঁ, আরেকটা চার্ট আপনি দেখতে পান এই পাশে, দেখুন এখানে একটু ভিন্ন আছে। দুইটা পদ্ধতি আমি দেখিয়ে এখানে আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি। আপনার যেটা পছন্দ হয় আপনি সেই অনুযায়ী টাইপ করবেন। তবে আমি মনে করি সব থেকে বেস্ট হবে বাম পাশের পদ্ধতিটা, কারণ এই পদ্ধতিতে আপনি হাত না উঠিয়ে আপনার আঙ্গুলের কাছাকাছি যে শব্দগুলা সেটা প্রেস করতে পারবেন। তো উদাহরণস্বরূপ যদি আমি দেখাই যে এতে যদি আপনি আঙ্গুলটা রাখেন, অর্থাৎ আপনার কনিষ্ঠ আঙ্গুলটি যদি এতে রাখেন, তো শুধু কনিষ্ঠ নয়, আপনি যদি গোটা আঙ্গুলটাই যদি আপনি পূর্বের সেই নিয়ম অনুযায়ী যদি রাখেন এবং কনিষ্ঠ আঙ্গুলটি যদি আপনি জেড প্রেস করতে যান, তো আপনার আঙ্গুলটা একটু সরাতে হয়। কিন্তু যদি আপনি বাম পাশের নিয়ম অনুযায়ী যদি রিং ফিঙ্গার দিয়ে আপনি যদি জেড প্রেস করেন, তো দেখেন খুব সহজে আঙ্গুলটা চলে যাচ্ছে, অর্থাৎ আপনার কনিষ্ঠ আঙ্গুলটি নাড়াতে হচ্ছে না। একইভাবে যদি আপনি ডি অর্থাৎ মিডল ফিঙ্গার অর্থাৎ মধ্যের আঙ্গুলটি যদি প্রেস করেন ডিতে এবং সেটা যদি এক্স প্রেস করেন, দেখেন আঙ্গুলগুলো নাড়াতে হচ্ছে না, অর্থাৎ সে সাথে সাথে তার জায়গায় চলে যাচ্ছে। কিন্তু যদি আপনি রিং ফিঙ্গার দিয়ে যদি আপনি এক্স প্রেস করেন, আপনার আঙ্গুলটি সরাতে হচ্ছে। তার মানে আপনি যদি এই পদ্ধতি অনুসরণ করেন, খুব সহজেই আপনি কিগুলা প্রেস করতে পারবেন এবং এতে কি হবে, খুব তাড়াতাড়ি আপনি কিগুলা আয়ত্ত করতে পারবেন এবং আপনার হাতের স্পিডটা বৃদ্ধি পাবে। তো এপাশেও আমি আরেকটি পদ্ধতি দেখিয়েছি, এটাও যদি কারো পছন্দ হয় বা ভালো লাগে আপনি কালার অনুযায়ী টাইপ করতে পারেন বা টাইপ শিখতে পারেন। তো অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। তো আমি অনুরোধ করবো আবারও, ঠিক যে যে কালারে আপনার আঙ্গুলের কালার ম্যাচিং হয় সেই সেই কালারে আপনি টাইপ করবেন। আপনি যদি রেগুলার 1 মাস টাইপ করেন, মুখস্থ করতে পারেন শব্দগুলা, আপনি যদি 1 মাস শব্দগুলো মুখস্থ করে টাইপ করতে পারেন, আমি বিশ্বাস করি অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি
টাইপটা শিখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যদি বুঝতে পারেন, ধন্যবাদ দিই সকলকে যে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছেন, সঙ্গে ছিলেন। যদি অবশ্যই আপনি উপকৃত হয়ে থাকেন, নতুন কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে একটা লাইক বাটন আছে, সেটা মতামতটা জানাবেন। এবং অনুরোধ করব, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।